Friends, good evening, everybody. I'm going to recite my last poetry, what I have written at the age of 22. So, my poetry career is just for very short lived career, that is only 8 years, from 14 years to 22nd, that is 22 years, that is close to 8 years. আমার 8 বছরের কবিতার জীবনে যেটুকু কবিতা লিখেছি, আমার শেষ কবিতা যেটা পাবলিশড কবিতার মধ্যে আছে, আমার শিল্পীর চোখের ঘুম নেই থেকে নেওয়া শেষ কবিতাটি আমি পড়ে শোনাচ্ছি। দ্যাট ইজ নোঙরবিহীন কবিতা। আমি কবিতার ব্যাখ্যা আমি কবিতার শেষে করব। তো এটুকু বলে রাখি, কবিতাটি একটি কাল্পনিক কবিতা। এটা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নিয়ে কবিতার একটু বড় কবিতা। It's a part of love poems also, one can say, and this is one of the finest poetry that I have written in my poetry career. Friends, let me recite this poetry. নোঙরবিহীন কবিতা। নিতা, সেদিন বৃষ্টি শেষে জল জমে গিয়েছিল মাঠে, আমরা কজন দাঁড়িয়েছিলেম তালপুকুরের ঘাটে। সেসব তোমার মনে থাকবার কথা নয়। আমার পায়ের সামনে এক পদ্ম মেলে ধরেছিল ডানা, আমার হাত পদ্মের ডানার স্পর্শের আগেই পদ্ম ডুব দিয়েছিল জলে। নিতা, আমাদের কোনো রাস্তা নেই, আমাদের কোনো ছাদ নেই, আমাদের ল্যাম্পপোস্টের আলো আজ 45 বছর ধরে অন্ধ। তুমি আমায় সোজা রাস্তায় হাঁটতে বলেছিলে খুব জোরে, আজ আমি অন্ধকারে 5খানা বাঁক পেরিয়ে সোজা চলে এসেছি তালপুকুরের ঘাটে। নিতা, পৃথিবীর সব রাস্তা যদি সোজা হতো, তবে নিমেষেই চলে যেতাম যেখানে সেখানে। নিতা, ওই যে দূরে গগনডাঙার মাঠ, পৃথিবী রোজ জন্ম দেয় এক মুঠো ধান, সেখানেও যেতে হয় 18 বাঁকের পর। নিতা, আজকাল কেউ আর সোজাভাবে তাকায় না, আমাদের কোনো ঘর নেই বলে দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে, আমাদের কোনো ভালো লাগা নেই বলে ডুব দিচ্ছি নোনা জলে, আমাদের কোনো চোখ নেই বলে হেঁটে চলেছি বাঁকা পথে। নিতা, তবে কার দোষ বলো? রাতের বেলা এখন ভালোই দেখতে পাই, রাত পাখির সাথে ভালোই কথা বলি, একা একা হেঁটে চলি নির্ভুল নিশানায়। এঁদো পুকুরের ধারে ভাঙা সিন্দুকের চাবি খুঁজে নিতে অসুবিধে হয় না আর। ডাক্তারবাবুর দেওয়া রাত চশমা পরে আমি দিব্যি দেখি চাঁদের দেশের অট্টহাসি। রাত আরও গাঢ় হলে রাত চশমায় আমায় চিনিয়ে দেয় শালের পাশে সর্ষে ফুলকে, হৃদয়ের পাশে ভেসে বেড়ানো কলা ভেলাকে। আমার যারা শত্রু আছে, আমার যারা মিত্র আছে, তারাও জেনে গেছে এ চশমার গুণ। আমি আগের চেয়ে ঢের ভালো করে চিনতে পারি আমার জাত শত্রুকেও। মাটিতে আমার হাত, গভীরে আমার নিঃশ্বাস, বিনিদ্র রাত্রির সাথে আমার সব কথা বলা হয়নি বলে আমি রাত পাহাড়ের কোলে রেখেছি মাথা। জননীর যন্ত্রণা আর নবজাতকের কপালে কালের রেখা স্পষ্ট বলে আজকাল মানুষের ঘুম ভাঙে বড্ড দেরিতে। পৃথিবীর মাঠে মাঠে অবৈধ সন্তানের সারির পাশে দাঁড়িয়ে আছি আমি। রাত্রির বুকে ক্ষোভ ছিল বলে রাত্রি গভীর হয়েছে আরও। চোখের পাশে উদ্দাম চোখ, রাত্রির পাশে কালো রাত্রি, হৃদয়ের পাশে অশ্রু, সময়ের পাশে কালো হাত কালি মাখায়।
শ্বেত জবার গর্ভে। কদিনের জন্য ঘর বাঁধা বলো, কদিনের জন্য ডালিয়ার বুকে জল দেওয়া, কদিনের জন্য শূন্যতাকে টাঙিয়ে রেখেছি দেওয়ালে, কদিনের জন্য লণ্ঠনের আলোয় পৃথিবী পরিক্রমা। এরই মধ্যে কতবার লণ্ঠনের আলো জ্বলে আর নিভোয়, গাঢ় হয় রাত পাখির কণ্ঠস্বর। কতবার ডালিয়ার বুক থেকে পাপড়ি খসে পড়ে, পুরানো মদের বোতলে নূতন মদ ভর্তি হয়। এরই মধ্যে কতবার মাটির তলায় ফিসফাস শব্দ মাথা তুলে গর্জন করে। কদিনের জন্য কৌটোয় রাখা ভালোবাসা কর্পূরের মতো উড়িয়ে দেওয়া, কদিনের জন্য লম্ফঝম্প, কদিনের জন্য লম্ফঝম্প, তারপর ক্ষয়ের সাথে যাওয়া বলো। আজ তোমার জন্য বকুলের বনে সন্ধ্যা হয় নিতা, বেহুলার কলা ভেলা ভেসে যায় দূরে। তোমার জন্য দশমীর চাঁদ বাসি মুখে দাঁড়িয়ে থাকে, তোমার জন্য ক্যাকটাস বনে হরিণীর চোখে জল ঝরে। ভালোবাসি বলে হাত বাড়ালেই উড়ে যায় কাক, উড়ে যায় চৈত্রের ভালোবাসা। বলো নিতা বলো। আবার ছেঁড়া স্বপ্নে জেগে উঠলে কেন নিতা? তোমার শরীরে হাত রেখে যে আকাশ স্বপ্ন দেখে, তাকে তুমি কি নামে ডাকো? স্বাধীনতা বলে? স্বাধীনতাকে খাঁচার পোষা ময়না বানাতে চাই না কেউ। নিতা, মনে আছে তোমার বয়স তখন আর কত, 22 কি 23? আমি সবে পৃথিবীর মাঠে মুখ তোলা অর্কিড। তখন আমি এমনি, জল, কাদা, মাটি, আমি এমনি ভেসে বেড়ানো হাওয়া। নিতা, তারপর আমরা হাওয়ার সাথে পাল্লা দিয়ে বেরিয়ে পড়েছি ঘর ছেড়ে। তুমি নদী ভালোবাসতে, নদী। আমার নিজস্ব কোনো ভালো লাগা নেই। তুমি আমায় ডেকেছিলে পলাশ বলে, আমি তোমায় ডেকেছি বকুল বলে। আজ আবার তোমায় লিখছি অতল তলে তলিয়ে যাবার নাম আত্মহত্যা। আমাদের ভালোবাসার রং 47-এর ছেঁড়া স্বাধীনতার মতো, আমাদের ইতিহাস টিয়া পাখির ঠোঁটের মতো বাঁকা। সূর্যাস্তের পর পৃথিবীতে কতক্ষণ আলো থাকে নিতা? তুমি বলেছিলে কেন 4 মিনিট? নিতা, শুধু এটুকু সময়েই এঁকে দেব শেষ বিদায়ের ছবি তোমার কপালে। তোমার চোখের জল দিয়ে ভিজিয়ে দেব ভাঙা শস্যক্ষেত্র। সেখানে ফলবে 1000 বছরের ব্যর্থতার বীজ। বলো নিতা বলো। নিতা, শোনো, এবার আমি তোমায় ডাকবো শিউলি বলে। ওগো শিউলি ফুল, তুমি চাইলে পান্না হিরে চুনি, তুমি চাইলে পদ্ম পাতায় শিশির, তুমি চাইলে শালের বনে মৌ, তুমি চাইলে হলুদ বনে ময়ূর। ওগো শিউলি ফুল, তুমি চাইলে ছেঁড়া তারে সুর, তুমি চাইলে একতারাতে গান। ওগো শিউলি ফুল, তুমি চাইলে অন্ধকারে আলো, তুমি চাইলে আশায় আশায় দিন। ওগো শিউলি ফুল। বলো নিতা, অনেক বছর পর আবার সূর্যের মুখে চুমু দেব। অনেক বছর পর আবার আমলকি বনে হরিণ। অনেক বছর পর দিঘি বেয়ে সাঁতরে যাব আমি। অনেক বছর পর কপালে কপাল ঘষে আগুন। অনেক বছর পর ব্যর্থতার ঘরে আলো। এবার একটু শান্তিতে ঘুমোবো নিতা। ঘুম ঘুম অনন্ত ঘুম। আমি ঘুমের ঘরে আঁকবো হাজারো কান্নার ছবি। নিতা, আমি ভালোবাসি ওই ভোরের আকাশ, যেখানে মানুষ খোঁজে মানুষকে। শব্দের বিছানায় তোমার হাতে আমার হাত,
তোমার চোখে আমার চোখ, সেখানে আমি খুঁজব তোমাকে, আমার মধ্যে, আমার স্বপ্নের মাঝে, বলো নিতা বলো। আমরা আবার অযোধ্যা, মেটিয়া বুরুজ, কানপুরের দুঃখ ভুলে হাতে হাত রাখবো গঙ্গার ঘাটে, সাক্ষী থাকবে ওই নদী। এবার পৃথিবী এগিয়ে যাবে আমাদের ভালোবাসার মতো। নিতা শোনো, আমরা আবার ভোরের কুয়াশা সরিয়ে সকালবেলায় জল দেব জিনিয়ার বুকে, আবার শুকিয়ে যাওয়া ডালিয়ার বুকে হাসি ফোটাবো, আবার মৃত নগরীর বুকে বলো বিশুদ্ধ আলো, বিশুদ্ধ কোনো প্রবাহের সুর, বলো বলো। শোনো নিতা, এবার আমি তোমায় ডাকবো স্বাধীনতা বলে, রাগ করবে না তো? Thanks a lot for listening this poetry. This is one of the toughest poetry and love poetry I have written, and this is purely dedicated to motherland. It is a kind of imaginary. Your Nita is nothing but your mother India, and you are trying to express your all concern, agony, and whatever things are happening, riots, your partition of India, everything it is taken into consideration. So everybody is aware about this freedom movement, and this is a kind of an expression of the love and dedication towards your motherland. এটা নিজের মাদারল্যান্ডের প্রতি একটা নিতা একটা কাল্পনিক চরিত্র কল্পনা করে তার প্রতি তার সমস্ত ভালোবাসা, যত রকমের প্রবলেম সোসাইটির মধ্যে, রায়ট বলো, জাতিভেদ বলো, পার্টিশন অফ ইন্ডিয়া বলো, সমস্ত কিছুর এক্সপ্রেশন এই কবিতার মধ্যে প্রকাশ করা হয়েছে। এটা একটা আমার প্রচেষ্টা মাত্র, এটা আমার লাস্ট পোয়েট্রি, এটা আমার 64 নম্বর কবিতা, আমার সেকেন্ড কবিতার বই থেকে নেওয়া। আশা করি কবিতাটা যদি ভালো লাগে কারো, আই উইল বি ভেরি হ্যাপি to know at least few words whether is there any poetic sense. I have tried to reflect on those poetry, this particular poetry. Anyway, thanks a lot for listening this poetry. I have reviewed my 2 poetry books, so I have tried to consolidate all those things, and dissecting, analyzing the way I felt to perceive, because all those poetries that is written 20 years to 30 years back when I was just 14 to 22 years of my age, this is almost 28 years to 30 years back. So analyzing those poetry in many dimensions, it's a very tough job, but I have tried to do it. So I'm so happy that I have written those poetries by early age, but nowadays I don't write poetry. So there are many reasons for that. There is no time to write poetry. So I have few more poetries are there. I'll try to see that whether those can be published in a, all those poetries can be taken and a kind of a collection of poetry book can be done, and it should be made available. Maybe time, it is going to take some time. I had also some wish to translate few poetries into some other language, either in English or in Hindi. Already I have started, but again this is lack of time and there are many issues are there, so this is going to take some time. Once again, thank you very much. Thanks everybody for whatever likings I am getting. I am happy. I am not here, I don't claim myself as a poet. I feel that I have been writing poetry, so sometimes I feel that I should exercise my poetry what I have written many years back.
also in current date, probably if I have time, probably I was thinking to write few more poetries, which I feel probably I have still the capabilities to write few more poetries, and I have that sense. Personally, I feel that I have that capabilities. That is what my personal feeling is. Nothing to do with anybody for that matter. Once again, thank you very much. Thanks everybody for understanding me, my poetry, and my other views about society, my different thought process. So this gives me immense pleasure, probably to enrich little knowledge. So, and it is better to understand yourself. I am not here every time I speak that I am not here to change the society. So I'm talking about my own idea and understanding. That's all. So thanks a lot. Bye bye. Take care.